হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম করছি একটা নতুন ভিডিওতে। বন্ধুরা দেখো, আমি চলে এসেছি একটি এনিমেল্যান্ডের পাশে। আর অনেকগুলো টয় রয়েছে, এগুলোকে কালেক্ট করে তোমাদের সাথে আমি একে একে ইন্ট্রোডিউস করে দেবো। আর আমার সামনে একটি বাস্কেট রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। একটি রেড কালার একটা বাস্কেট, এটাকে নিয়ে আমি সামনে থেকে যাচ্ছি কিছু টয় তোমাদের সাথে কালেক্ট করে ইন্ট্রোডিউস করতে। ওয়াও গাইস, দেখতে পাচ্ছ একটি চমৎকার চমৎকার ডিজাইনের একটি টয় পেয়ে গেছে। ওহো হো, একটি ইয়েলো কালার কম্বিনেশনের মধ্যে রয়েছে, চমৎকার গ্রাফিক্সের কাজ করা রয়েছে টয়টি। একটি সিটি বাস 4 হুইলসের সাথে রয়েছে টয়টি। এটাকে তোমরা খুব পছন্দ করে থাকো। আহ, দেখো সিটগুলো দেখা যাচ্ছে, নাইস স্টিকার করা রয়েছে এটা এখানে। অনেকগুলো গ্রাফিক্সের কাজ করা রয়েছে। একটি রিয়েলিস্টিক সিটি বাস তোমরা দেখতে পাচ্ছ। এটাকে আমি বাস্কেটের মধ্যে রেখে সামনে থেকে যাচ্ছি কিছু টয় তোমাদের সাথে ইন্ট্রোডিউস করতে। ওয়াও গাইস, তোমরা দেখতে পাচ্ছ আর কি টপিক। ও হো হো, চমৎকার চমৎকার ডিজাইনের একটি টয় পেয়ে গেছি। ও হো হো, একটি ফানি মডেলের হেলিকপ্টার তোমরা দেখতে পাচ্ছ। 312 সাথে রয়েছে হেলিকপ্টারটি। রেড পিঙ্ক কালার কম্বিনেশনের মধ্যে রয়েছে হেলিকপ্টারটি। চমৎকার চমৎকার ডিজাইনের হেলিকপ্টারটিকে আমি বাস্কেটের মধ্যে রেখে সামনে থেকে যাচ্ছি কিছু টয় তোমাদের সাথে কালেক্ট করে ইন্ট্রোডিউস করতে। ওয়াও গাইস, অনেকগুলো টয় রয়েছে এখানে। আমি এগুলো কালেক্ট করে তোমাদের সাথে একে একে ইন্ট্রোডিউস করে দিব। ও হো হো গাইস, দেখতে পাচ্ছ একটা স্পোর্টস কার পেয়েছে। ও হো হো, রেড ব্ল্যাক কালার কম্বিনেশনের মধ্যে স্পোর্টস কারটি। পিছনের দিকে একটি বড় সড়ো বয়লার রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। 4 হুইলসের সাথে রয়েছে। হুইলসগুলো ব্ল্যাক হোয়াইট কালার কম্বিনেশনের মধ্যে রয়েছে স্পোর্টস কারটি। একটি লাক্সারি স্পোর্টস কার এটা তোমরা বলতে পারো। এটাকে আমি রেখে সামনে দিয়ে এগিয়ে যাচ্ছি কিছু টয় তোমাদের সাথে কালেক্ট করে ইন্ট্রোডিউস করতে। ওয়াও গাইস, দেখতে পাচ্ছ আর একটি টয় রয়েছে। ও হো হো, ওয়াও গাইস, দেখতে পাচ্ছ আরেকটি টয়। ও হো হো হো, একটি পুলিশ জিপ কার। ও হো হো, সাইরেন বাতিটি দেখেই বুঝতে পারছো একটি পুলিশ জিপ কার। 4 হুইলসের সাথে রয়েছে পুলিশ জিপ কারটির গায়ের কিছু স্টিকার করে লেখা রয়েছে পুলিশ কার। রেড ব্ল্যাক কালার কম্বিনেশনের মধ্যে রয়েছে পুলিশ কার্ডটি। এটাকে আমি বাস্কেটের মধ্যে রেখে সামনে থেকে কিছু কিছু টয় তোমাদের কালেক্ট করতে। ওয়াও গাইস, এখন আরেকটা টয় দেখে ফেলেছি। ওয়াও, চমৎকার চমৎকার একটি ফানি মডেলের টয় তোমরা দেখতে পাচ্ছ। একটি কাউ টয়েস, এখানে কিন্তু চাকা দিয়ে একটি টয়েসের ভাব দেখানো করার চেষ্টা করা হয়েছে। চমৎকার চমৎকার একটা হোয়াইট ব্ল্যাক রেড কালার কম্বিনেশনের মধ্যে রয়েছে এই টয়টি। এটাকে আমি বাস্কেটের মধ্যে রেখে সামনে থেকে যাচ্ছি কিছু টয় তোমাদের কালেক্ট করে ইন্ট্রোডিউস করতে। ওয়াও গাইস, দেখতে পাচ্ছ আর কি টপিক আছে। ও হো হো, একটি স্কুল বাস। ওয়াও, চমৎকার চমৎকার ডিজাইনের স্কুল বাসটি তোমরা দেখতে পাচ্ছ। রেড ব্ল্যাক কালার কম্বিনেশনের মধ্যে রয়েছে। 4 হুইলসের সাথে রয়েছে স্কুল বাসটি। এটা দিয়ে তোমরা স্কুলে যাতায়াত করে থাকো। এটাকে আমি বাস্কেটের মধ্যে রেখে সামনে থেকে যাচ্ছি কিছু টয় তোমাদের সাথে কালেক্ট করে ইন্ট্রোডিউস করতে। ওয়াও গাইস, অনেকগুলো টয় রয়েছে। ও হো হো, এগুলো কালেক্ট করে তোমাদের সাথে আমি একে একে ইন্ট্রোডিউস করে দিব। ওয়াও গাইস, দেখতে পাচ্ছ একটা ইন্ডিয়ান সিএনজি অটো রিক্সা। ও হো হো, 3 হুইলসের সাথে রয়েছে রেড ব্লু কালার ইয়েলো কালার কম্বিনেশনের মধ্যে রয়েছে ইন্ডিয়ান সিএনজি অটো রিক্সা। এটাকে রেখে আমি বাস্কেটের মধ্যে রেখে আমি এগিয়ে যাচ্ছি কিছু টয় তোমাদের সাথে কালেক্ট করে ইন্ট্রোডিউস করতে। ওয়াও গাইস, আর কি টয় দেখে চলছে। ওয়াও গাইস, আর কি টয় সিএনজি অটো রিক্সা তোমরা দেখতে পাচ্ছ। একটা ইন্ডিয়ান সিএনজি অটো রিক্সা তোমরা বলতে পারো। ব্লু ইয়েলো কালার কম্বিনেশন রেড কালার কম্বিনেশনের মধ্যে রয়েছে। 3 হুইলের সাথে রয়েছে। ট্রান্সপারেন্ট গাছটি দেখো অনেক সুন্দর। এই ইন্ডিয়ান সিনজিটি অটো রিক্সাটিকে আমি বাস্কেটের মধ্যে রেখে সামনে থেকে কিছুটা তোমাদের জন্য কালেক্ট করে ইন্ট্রোডিউস করতে। ওয়াও গাইস, দেখতে পাচ্ছ আর কি টপিক আছে। ওয়াও ওয়াও, একটি ডোরেমন কার। ও হো হো, 4 হুইলের সাথে রয়েছে ডোরেমন কারটি। না স্টিকার করা রয়েছে, ডোরেমনের স্টিকার করা রয়েছে। তোমরা দেখতেই বুঝতে পারছো এই ডোরেমন কারটি কতটা চমৎকার, কতটা রিয়েলিস্টিক। পিঙ্ক ব্ল্যাক কালার কম্বিনেশনের মধ্যে রয়েছে ডোরেমন কারটি। এটাকে আমি বাস্কেটের মধ্যে রেখে সামনে থেকে যাচ্ছি কিছু টয় তোমাদের সাথে কালেক্ট করে ইন্ট্রোডিউস করতে। ওয়াও গাইস, দেখতে পাচ্ছ আর কি ও হো হো, একটি ফানি মডেলের টয় তোমরা দেখতে পাচ্ছ। একটি এলিফ্যান্ট কার 4 হুইলসের সাথে রয়েছে। রেড ব্ল্যাক কম হোয়াইট কালার কম্বিনেশনের মধ্যে রয়েছে। এই কারটি দেখতে সুন্দর, খুব চমৎকার ফানি মডেল একটি টয় তোমরা দেখতে পাচ্ছ। 4 হুইলসের সাথে রয়েছে। এর হুইলসগুলো দেখো রেড কালার কম্বিনেশনের মধ্যে রয়েছে। এই টয়টিকে রেখে আমি সামনে থেকে যাচ্ছি কিছু টয় তোমাদের জন্য ইন্ট্রোডিউস করতে। ওয়াও গাইস, দেখতে পেলে আমার টয়টি অনেক আমার হাত থেকে পড়ে গেছে। গাইস, আমি অনেকগুলো টয় তোমাদের সাথে কালেক্ট করে ইন্ট্রোডিউস করেছি। গাইস, আমি বাস্কেটটিকে নিয়ে সামনে থেকে যাচ্ছি কিছু টয় তোমাদের সাথে কালেক্ট করে ইন্ট্রোডিউস করতে। ওয়াও গাইস, এই মাঠের মধ্যে আরেকটি টয় পড়ে রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। ও একটি স্কুল বাস দেখা যাচ্ছে। ও হো হো, একটি স্কুল বাস ইয়েলো কালার কম্বিনেশনের মধ্যে রয়েছে। গায়ের স্টিকার করা রয়েছে। একটি স্কুল বাস তোমরা দেখতে পাচ্ছ। 4 হুইলের সাথে রয়েছে। চমৎকার চমৎকার ডিজাইনের স্কুল বাসটি তোমরা স্কুলে এই বাসে করে যাতায়াত করে থাকো। এই স্কুল বাসটিকে রেখে আমার বাস্কেটটি পুরোপুরি ভর্তি হয়ে গেছে তোমরা দেখতে পাচ্ছ। গাইজ, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে থাকে প্লিজ লাইক অ্যান্ড শেয়ার, সাবস্ক্রাইব মাই চ্যানেল। থ্যাংকস ফর ওয়াচিং, বাই বাই।